নমস্কার বন্ধুরা, ঘরকন্যায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে লাউ শাকের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। এটি বানানো খুবই সহজ আর খেতে ততটাই সুস্বাদু। রেসিপিটি লাউ শাক পোস্ত। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার এতে অল্প পরিমাণে জল দিয়ে শাকগুলোকে ভাপিয়ে নেব। তিন চার মিনিট ধরে শাকটা ভাপিয়ে নিলাম। এবার গ্যাস বন্ধ করে শাকের জলটাকে ঝরিয়ে নেব। এই পেস্টটির মধ্যে 2 টেবিল চামচ পোস্ত, 3টি কাঁচা লঙ্কা আর 2 টুকরো আদা দিয়েছি। রান্নাটা আমি সরষের তেলে করব। কড়াইতে আমি 2 টেবিল চামচ সরষের তেল নিয়ে নিলাম। এবার কড়াইতে হাফ টেবিল চামচ 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার এতে আমি জল ঝরিয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দেব। এই লাউ শাকগুলোকে একটু 1-2 মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার এতে আমি হাফ চামচ পরিমাণে নুন দিলাম। এবার এর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। এবার এতে হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এতে খুব সামান্য পরিমাণ হলুদ দিলাম। পোস্ত একটু হালকা হলুদই ভালো লাগে। এবার এতে আমি মিক্সি ধোয়া পোস্ত বাটার জলটা দিয়ে দেব। এবার আমি এতে খুব সামান্য পরিমাণে জল অ্যাড করে শাকগুলোকে সিদ্ধ হতে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। এবার দেখব লাউ শাকগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, লাউ শাকটা আমার খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এতে আমি স্বাদ মতো চিনি অ্যাড করব। এবার এতে আমি 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন, লাউ শাকের পোস্ত আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে পরিবেশন করব। লাউ শাক পোস্ত পরিবেশনের জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন। আরও সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে আমার ঘরকন্যা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিচের বেল আইকন প্রেস করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।